গুড মর্নিং ফ্রম নাফাকুম। তো ঘুম থেকে উঠে সরাসরি চলে আসছি ঝিরির কাছে। তো দেখেন ঝিরিটা অসাধারণ জলপ্রপাত। তো আমরা এখন এখানে কিছুটা সময় স্পেন্ড করে চলে যাব সরাসরি আমিয়াকুমের উদ্দেশ্যে। এখন নাস্তা করব, নাস্তা শেষ করে আবার ট্রেকিং শুরু। ওহ, জাস্ট ফলসটা দেখেন। তো নাফাখুম থেকে সকালে নাস্তা শেষ করে আমরা আবার ট্রেকিং শুরু করলাম। আর আজকে দ্বিতীয় দিনের মতো ট্রেকিং আবার শুরু। তো আজকে আমরা নাফাখুম থেকে যাব থুইচাপাড়া পর্যন্ত। যেতে সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা হাঁটার পথ। আর আজকের এই ট্রেকিংয়ে আমাদের অনেক বড় বড় পাহাড় থেকে নিচে নামতে হবে, আবার পাহাড়ে উঠতে হবে। আর এরকম ওয়াটার ক্রস তো আরও আছেই। মেনলি আজকের ট্রেকিংটা আরও বেশি অ্যাডভেঞ্চারাস হবে। সকাল সকাল রোদের তীব্রতা অনেক বেশি, তাই হাঁটতে একটু কষ্ট হইতেছে। কিন্তু যখন এই ওয়াটার ক্রসিংয়ে নামি তখন আবার শরীরটা একদম চাঙ্গা হয়ে যায়, মনে হয় যে হাঁটতে পারবো আরো অনেকক্ষণ। তো বাকিরা সামনের দিকে হেঁটে গেছে আর আমি পিছনে আছি। দিদি কেমন আছেন? ভালো আছেন তো? মনে কি কষ্ট আছে? অনেক কষ্ট তো থাকবেই, মনে দুনিয়াতে বেঁচে থাকলে তো কষ্ট থাকেই, তারপরে ভালো থাকতে হবে। মজা নিতেছে না? ঠিক আছে, খালি মজা নেন। তোমরা কেমন আছো বাবা? ভালো। ঠিক আছে, থাকো। অবশেষে আমরা জিন্নাপাড়ার কাছাকাছি চলে আসছি। প্রায় 4 ঘন্টার মতো সময় লাগলো নাফাখুম থেকে এই জিন্নাপাড়া এসে পৌঁছাইতে। উফ, সবচেয়ে বেশি কষ্ট হয়েছে প্রচুর পরিমাণে রোদ। এই রোদের তীব্রতার জন্য হাঁটতে অনেক বেশি কষ্ট হয়েছে। তো এই হচ্ছে জিন্নাপাড়া।
ভাই ওকে ফাইনালি থুইচাপাড়া এসে পৌঁছাইলাম। প্রায় 4.5 ঘন্টা মতো সময় লাগছে আমাদের আসতে। ওফ, দীর্ঘ অনেক দিন পরে আবার থুইচাপাড়াতে আসলাম। আজকের মতো জার্নি আমাদের এখানেই শেষ। আজকে আমরা এই থুইচাপাড়াতেই থাকবো। তো এখন চলে নাফাখুমের মতো থুইচাপাড়ায় কোথায় থাকা যায় বের করি। হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ব্লগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।